টানা 21 দিন এই আমলটা যদি আপনি নিয়মিত করতে পারেন, দেখবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার প্রত্যেকটা দোয়াই কবুল করে নেবেন। অনেক সমস্যা আছে না যেটা কোনোভাবেই সমাধান করতে পারেন না, অনেক কাজ আছে না যেটা কোনো মানুষের মাধ্যমে করানো সম্ভব না। বিশ্বাস করেন, জীবনে এমন অনেক কাজ আছে যা মানুষের পক্ষে সমাধান করা সম্ভব নয়, সেই কাজগুলো আল্লাহ পাক সমাধান করে দিতে পারবে। আমলটা আপনি কিভাবে করবেন? প্রতিদিন এশা নামাজের পরে এই আমলটা আপনি টানা 21 দিন করতে থাকবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 21 দিন চলতে থাকবে। মোটামুটি আপনি কমসে কম হলেও 300 বার এই জিকিরটা করবেন।